টাইসন এবারে খাবার টাইম হয়ে গেছে, পাউস করে বেড়াচ্ছে। টাইসন, উড়ে বাবারে উড়ে বাবারে উড়ে বাবারে। নে দাদার সাথে খেল, দাদার সাথে খেল, খেল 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 খেল, যা যা। এই কি করছিস? ও এইখানটা এবার রোদে, এবার রোদ খেতে এলো টাইসন। বাবা রে বাবা, আমি উঠি সর। তুমি এখানে বসো টাইসন, তুমি এখানে বসো। ওখানে বসো। ও খাবার আগে একটু রোদে বসে, সারা সকাল থেকে রোদ খায় না, দেখুন খাবার আগে এখানে এসে বসে থাকবে। না রে কিছু, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। দাঁড়া দাঁড়া, খেলি তো সব শেষ। আয়নায় মুখ দেখতো, এই দেখ তোর ছবিটা, দেখতো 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 টাইসন। ভয় পাচ্ছে। আরে তোর আয়নায় মুখ দেখতে ভয় লাগছে? ও আয়নায় মুখ দেখে না, বলে আমি আয়নায় মুখ দেখি না। আয়নার ছটাটা পড়ছে, কি করছে দেখুন। এই এই টাইসন, আয়নার ছটা। এই তুই কি করবি? ওটাকে নিয়ে ধরবি? আয়নার ছটাটাকে ধরবি? বল আমি আয়নার ছটা ধরতে চাই। হাঁপিয়ে গেল, আয়নার ছটা ধরতে ধরতে হাঁপিয়ে গেল। হাঁপিয়ে গেলি টাইসন? আয় এদিকে এদিকে টাইসন, এদিকে। ওই দে ওই দে ওই দে, উঁচুতে দাও উঁচুতে দাও। ওই দে টাইসন, এবার কি করে কি করবি? ওই দে। টাইসন এবারে খাবার টাইম হয়ে গেছে, পাউস করে বেড়াচ্ছে। টাইসন, উড়ে বাবারে উড়ে বাবারে উড়ে বাবারে। নে দাদার সাথে খেল, দাদার সাথে খেল, খেল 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 খেল, যা যা। এই কি করছিস? ও এইখানটা এবার রোদে, এবার রোদ খেতে এলো টাইসন। বাবা রে বাবা, আমি উঠি সর। তুমি এখানে বসো টাইসন, তুমি এখানে বসো। ওখানে বসো। ও